Hello students, I am Satya sir. Today I am going to teach you grammar, that is sentence connectors or linkers. That's my pick. Sentence connectors or linkers. দেখো, sentence connector are those words that are used to connect two or more words, phrase and clauses. সেন্টেন্স কানেক্টর এমন কিছুগুলো শব্দ যেগুলো দ্যাট আর ইউজড টু কানেক্ট, যেটা যুক্ত করতে ব্যবহৃত হয় টু অর মোর ওয়ার্ডস, দুই বা ততোধিক শব্দগুলোকে যুক্ত করতে, ফ্রেসেস বা ফ্রেজকে বা ক্লজগুলোকে যুক্ত করে কানেক্টিং ওয়ার্ড দ্বারা বা লিঙ্কার্স দ্বারা। ঠিক আছে, এবার দেখো, সেন্টেন্স কানেক্টরস আর ইউজফুল, এসেনশিয়াল, এটা দরকারি, প্রয়োজন ফর প্যারাগ্রাফ লেখার সময় দরকার, এসেস রচনা লেখার সময় দরকার, লেটার্স চিঠি লেখার সময় দরকার, অ্যান্ড এনি কাইন্ড অফ রাইটিং, যে কোনো ধরনের লেখা দ্যাট গোজ বিয়ন্ড সিঙ্গল সেন্টেন্স, যে লেখাগুলো একাধিক সেন্টেন্স হয়, একের অধিক সেন্টেন্স যুক্ত হয়, সেগুলোর মধ্যে এটা খুবই দরকারি হয়। একটা এক্সাম্পল দেখো, কি বলল, while taking food we should bear in mind that we don't eat just to satisfy our hunger but to preserve our health. এক্সাম্পলটা দেখো, whileটা কিন্তু কানেক্টর, টেকিং ফুড উই শুড বেয়ার ইন মাইন্ড দ্যাট, এই দ্যাটটাও একটা কানেক্টর। আমাদের মনে রাখা উচিত যে উই ডোন্ট ইট জাস্ট টু স্যাটিসফাই আওয়ার হাঙ্গার, শুধুমাত্র আমরা আমাদের এই পেটের ক্ষুধা মেটানোর জন্য খাই না, বাট টু প্রিজার্ভ আওয়ার হেলথ, আমাদের স্বাস্থ্য সুরক্ষার জন্য আমরা খাই। এই যে তিনটা কানেক্টর এখানে ব্যবহার করা হলো, এটা দেখেই তোমরা বুঝতে পারছো যে কানেক্টর কিভাবে ব্যবহৃত হয়, কোথায় কেন ব্যবহৃত হয়। দেখো, একটা সেন্টেন্স কিন্তু ছিল, তিনটা কানেক্টর ব্যবহৃত হয়েছে। এই কানেক্টরগুলো না দিলে কিন্তু এত লম্বা সেন্টেন্স বানানো যেত না। সুতরাং সেন্টেন্সটা বড় করতে কিন্তু কানেক্টরের প্রয়োজন পড়ে। আর কানেক্টরের সংজ্ঞাটা কিন্তু তোমরা দেখলা, কানেক্টরের ব্যবহারটা দেখলা। এরপরে আমরা পরের শিটে যাই। ঘটনার ক্রম বা ধারাবাহিকতা বোঝাতে, দেখো বেশ কিছু রুলস আছে, এর মধ্যে আমরা একটা একটা করে রুলস দেখাবো। এর মধ্যে প্রথম রুলটা হলো, আমি এটা বাংলা লিখছি এই কারণে যে তোমাদের যাতে মনে থাকে, বুঝতে সুবিধা হয়। ঘটনার ক্রম বা ধারাবাহিকতা বোঝাতে, ক্রম অনুসারে ক্রমান্বয়ে ঘটছে সেগুলো। এখন দেখো এখানে কি বললো, দেখো ঘটনার ক্রম অনুসারে যদি হয় তাহলে আমাদের কি ধরনের কানেক্টর হতে পারে। ফার্স্টলি, at first, in the first place, at the beginning, in the beginning, দেখো সবগুলো প্রথম বোঝাইতেছে, সবগুলোই কিন্তু তা এটা সবগুলোই কিন্তু মানে বিগিনিংটা বোঝায়, শুরুতে এই ধরনের কানেক্টর ব্যবহার করতে হয়। দ্বিতীয়ত যদি ব্যবহার করতে হয় তাহলে এটা সেকেন্ডলি, তৃতীয়ত থার্ডলি, ফোর্থলি, ফিফথলি, তাহলে এগুলা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এগুলো ব্যবহৃত হয়। এরপরে দেখো ইন বিটুইন, দুইটার মধ্যে, ইন বিটুইন এটা ব্যবহৃত হয়। ইন দ্য মিডল অফ, মাঝখানে এটা ব্যবহৃত হয়। এরপরে দেখো ইন দ্য এন্ড, শেষে, অ্যাট দ্য এন্ড, লাস্টলি, অ্যাট লাস্ট, ফাইনালি, টু সাম আপ, পরিসমাপ্তি, ইন কনক্লুশন, উপসংহার,
টু কনক্লুড মানে শেষ করতে, এর শেষে এগুলো ব্যবহৃত হয়। যদি আমরা ধরে নিই যে অবশেষে, এই কথাগুলো বলতে গেলে মানে এই কানেক্টরগুলো ব্যবহৃত হয়। এরপর দেখো নেক্সট পরবর্তীতে, আফটারওয়ার্ডস পরবর্তীতে, আফটার দ্যাট এর পরে, দেন তারপর, এই কানেক্টরগুলো ঘটনার ক্রম অনুসারে ব্যবহৃত হয়ে থাকে। একটা এক্সাম্পল যদি দেই তাহলে তোমাদের বুঝতে আর একটু সুবিধা হবে। আই উইল বি বিজি টুডে, আজকে আমি খুব ব্যস্ত থাকবো। অ্যাট ফার্স্ট, প্রথমে আমি কি করবো সেটা বলতে, অ্যাট ফার্স্ট আই হ্যাভ টু গো টু দ্য ব্যাঙ্ক টু ড্র সাম মানি, আমাকে প্রথমে ব্যাংকে যেতে হবে কিছু টাকা তোলার জন্য। দেন আই উইল পে দ্য স্কুল ফিজ, তারপরে আমি স্কুলের যে বেতনটা দেব। আফটার দ্যাট, তারপরে আই নিড টু গো টু মার্কেট টু বাই সাম আপেলস, এরপরে আমাকে বাজার যেতে হবে কিছু আপেল কিনে নিয়ে আসতে। তাইলে কি দাঁড়ালো, ঘটনার ক্রম একটার পর একটা ঘটছে। তাহলে অ্যাট ফার্স্ট বসলো, তারপরে দেন বসলো, আফটার দ্যাট বসলো। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো কিভাবে এই কানেক্টরগুলো ব্যবহার করতে হয়। এবার আমরা পরের শিটে যাই। দেখো 2 নম্বর বলছে অতিরিক্ত তথ্য প্রদান করা বোঝাতে। অতিরিক্ত তথ্য প্রদান করা বোঝাতে, এটা কিন্তু তোমার একটু মনে রাখতে হবে। অতিরিক্ত তথ্য প্রদান করা বোঝাতে কি আসে, কি করতে হয়। দেখো কি বলছে, ইন অ্যাডিশন, ফার্দার মোর আরও, মোর ওভার আরও, হোয়াটস মোর তারপর কি, বিসাইডস পরবর্তীতে, এটা ব্যবহৃত হয়। বাই দ্য ওয়ে, বাই দ্য বাই কথা প্রসঙ্গে, নট অনলি বাট অলসো, শুধু এইটাই নিয়ে আর একটা আছে। এগুলো কিন্তু মানে অতিরিক্ত তথ্য প্রদান বোঝাতে এই কানেক্টরগুলো ব্যবহৃত হয়। এরপরে দেখো আই এম ভেরি হ্যাপি উইথ দ্য নিউ এমপ্লয়ি, আমি খুবই খুশি এই নতুন যে আমাদের এমপ্লয়ি, নতুন যে রাখা হলো, একজন চাকরিজীবী রাখা হলো, তাকে দিয়ে আমি খুবই খুশি। হি ইজ নট অনলি ক্লেভার বাট অলসো এফিশিয়েন্ট, সে শুধু চালাকি না, সে খুবই দক্ষ। দেখো নট অনলি বাট অলসো বসলো, এই যে এখানে নট অনলি বাট অলসো ছিল, এটা দিয়ে একটা এক্সাম্পল আমাদের হয়ে গেল। এটা মানে অতিরিক্ত তথ্য প্রদান করলো, নট অনলি বাট অলসো। ঠিক আছে, এবার আমরা পরের শিটে চলে যাই। দেখো 3 নম্বরটা উদাহরণ প্রদান করা বোঝাতে, এক্সাম্পল। উদাহরণ প্রদান করা বোঝাতে আমাদের কি করতে হয়, দেখো কি কি আনতে হয়। ফর এক্সাম্পল, ইন আদার ওয়ার্ডস, সাচ অ্যাজ, ফর ইনস্ট্যান্স, দ্যাট ইজ, নেমলি, লাইক, এগুলো কিন্তু উদাহরণ দেওয়া বোঝাতে এগুলো ব্যবহৃত হয়ে থাকে। একটা এক্সাম্পল আমরা দেই, 2টা এক্সাম্পল আছে এখানে। দেখো এক্সাম্পল 1 নম্বরটা কি বললো, হিজ ক্রেজি অ্যাক্টিভিটিস, তার পাগলামো, ওয়ার ক্রসিং দ্য লিমিটস, মানে লিমিট ক্রস করে গেছে, অতিরিক্ত হয়ে গেছে। ইন আদার ওয়ার্ডস, অন্যভাবে বলা যায়, হি ওয়াজ অলমোস্ট ম্যাড, সে পাগল হয়ে গেছে। উদাহরণস্বরূপ এটা, ইন আদার ওয়ার্ডস মানে অন্যভাবে বলা যায় যে সে পাগল হয়ে গেছে, উদাহরণস্বরূপ বলা যায় যে সে পাগল হয়ে গেছে। এরপর 2 নম্বর এক্সাম্পলটা দেখো, মেনি বার্ডস আর কল্ড বার্ডস অফ প্রে, অনেক পাখিদেরকে শিকারী পাখি বলা হয়ে থাকে। ফর ইনস্ট্যান্স, যেমন, দ্য ইগল, দ্য ভালসার, ইগল একটা শিকারী পাখি, দ্য ভালসার শকুন একটা শিকারী পাখি। এই যে ফর ইনস্ট্যান্স উদাহরণস্বরূপ, এটাও উদাহরণস্বরূপ, ইন আদার ওয়ার্ডস অন্যভাবে বলা যায় বা উদাহরণস্বরূপ বলা যায়। ঠিক আছে, দেখো 3টা আমরা রুলস আজকে দেখালাম কানেক্টরের। কানেক্টরটা অনেকে আমাকে অনুরোধ করেছে যে স্যার কানেক্টরটা একটু লেসন দিবেন, এই জন্য কানেক্টরটা দিয়েছি।
এটা কিন্তু কানেক্টরগুলো একটু মনে রাখতে হয়, যে আর অর্থগুলো মনে রাখতে হয়, তাহলে বসানোটা সুবিধা হয়। এই যে উদাহরণ প্রদান করা বোঝাতে, এখানে উদাহরণ প্রদান করা বোঝাতে কয়টা কানেক্টর বসতে পারে, এই কানেক্টরগুলো একটু মাথায় রাখতে হবে, তাহলে তুমি পারবা। আমরা শেষ করব আজকে। থ্যাংক ইউ ফর ওয়াচিং। আই এম কাজী আব্দুল সাত্তার, সিনিয়র ইংলিশ টিচার, KCMSM হাই স্কুল অ্যান্ড কলেজ, ঢাকা। দ্যাটস অল। শেষ করার আগে দুটো কথা না বললেই না। If you are new in my channel, if you like my channel, if you like my teaching method, you can subscribe my channel and you can click the bell button so that you can get the next videos. So that's all. Thank you again. Thank you very much. See you next.